যে সকল পাখিদের নিয়ে মানুষের আগ্রহ অত্যন্ত বেশি, টাউকান তাদের মধ্যে অন্যতম। টাউকানের প্রতি মানুষের আগ্রহ এবং ভালোবাসার অন্যতম প্রধান কারণ এদের বিচিত্র আর সুন্দর ঠোঁট। টাউকানের অনেকগুলো প্রজাতি রয়েছে, সব প্রজাতি সমান জনপ্রিয় নয়, কিছু প্রজাতি অত্যন্ত জনপ্রিয়। এদের মধ্যে অন্যতম হচ্ছে রংধনু ঠোঁটের টাউকান। রংধনু ঠোঁটের টাউকানদের মূল আবাস লাতিন আমেরিকায়। অঞ্চলভেদে এরা কিলবিল টাউকান এবং সালভার ব্রেস্টেড টাউকান নামেও পরিচিত। এরা বেলিজের জাতীয় পাখি। এরা লম্বায় 40 থেকে 55 সেন্টিমিটার করে হয়ে থাকে। এদের সুন্দর লম্বা আকর্ষণীয় ঠোঁটগুলোর দৈর্ঘ্য হয় গড়ে 12 থেকে 15 সেন্টিমিটার, যা এদের শরীরের দৈর্ঘ্যের 1/3। এই টাউকানদের গড় ওজন 380 থেকে 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের লম্বা আকর্ষণীয় ঠোঁটটা শক্ত দেখালেও এর ভিতরটা ফাঁপা। এই ঠোঁটগুলো মূলত কেরাটিন সমৃদ্ধ আমিষ দ্বারা তৈরি। এদের ঘাড় থেকে লেজ পর্যন্ত রং কালো হয়, যা প্রতি বছরে বছরে নতুনত্ব গ্রহণ করে। এদের গলার নিচের অংশ থেকে বুক পর্যন্ত সালফারের মতো হলদে হয়। এজন্যই এদেরকে কোথাও কোথাও সালফার ব্রেস্টেড টাউকান বলে ডাকা হয়। এদের পাগুলো আকর্ষণীয় নীলচে বর্ণের হয়ে থাকে। রংধনু ঠোঁটওয়ালা টাউকানদের মেক্সিকো থেকে শুরু করে দক্ষিণ ভেনেজুয়েলা এবং কলম্বিয়া পর্যন্ত পাওয়া যায়। এরা মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 মিটার উচ্চতার রেইন ফরেস্টে বসবাস করে। গাছের কাণ্ডে গর্ত করে বাসা বানিয়ে অন্যান্য টাউকানদের সাথে এরা সেখানে বসবাস করে। জায়গার স্বল্পতার কারণে এরা ঘুমানোর সময় লম্বা ঠোঁটটিকে শরীরের খাঁজে ভাঁজ করে রাখে। অন্যান্য টাউকান পাখিদের মতো এরাও অত্যন্ত সামাজিক। সচরাচর এরা দলবদ্ধ হয়ে থাকে, খুব কমই এদেরকে একাকী দেখা যায়। প্রজনন মৌসুমে স্ত্রী টাউকানরা 4টি পর্যন্ত ডিম পাড়ে। স্ত্রী এবং পুরুষ উভয় টাউকানই ডিমে তাপ দেয়। ডিম ফুটে বাচ্চা বের হতে 15 থেকে 20 দিন সময় লাগে। জন্মের সময় বাচ্চাগুলোর গায়ে পালক থাকে না এবং 3 সপ্তাহ পর্যন্ত চোখ বন্ধ থাকে। 8 থেকে 9 মাস বয়সে বাচ্চারা স্বাবলম্বী হয়। এই টাউকানদের প্রধান খাবার ফল। এছাড়াও এরা কীটপতঙ্গও খেয়ে থাকে। পোষা পাখি হিসেবে এই টাউকানরা বেশ জনপ্রিয়, তাই অনেক উচ্চ মূল্যে এদের বিক্রি করা হয়ে থাকে। এক একটি টাউকানের দাম বাংলাদেশি হিসেবে 3 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।